হাই ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে এই ব্লগটা এখান থেকেই স্টার্ট করছি। আগের ব্লগে আমি যেহেতু বলেছিলাম যে ব্লগটা অনেক বড় হয়ে যাচ্ছে, বাবা মন্দির এবং কুপুপ লেক আপনাদের সাথে নেক্সট ব্লগে শেয়ার করব। আজকের এই ব্লগটাতে আমি ওল্ড বাবা মন্দির এবং কুপুপ লেকের ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। তাহলে আমার সাথেই থাকুন, আমাদের দেখা হচ্ছে ওল্ড বাবা মন্দির পৌঁছে। আমরা এখন ওল্ড বাবা মন্দিরে এসে গেছি, তো পিছনে দেখতেই পাচ্ছি। এবার পুরো চারিদিকটার ভিউটা আপনাদের সাথে শেয়ার করব, আমার সাথেই থাকুন। এটা হচ্ছে টুগলা ভ্যালি। টুগলা ভ্যালিতে 13,000 ফিট উচ্চতায় এই ওল্ড বাবা মন্দির অবস্থিত। উচ্চতার জন্য অনেকের অক্সিজেনের প্রবলেম হতে পারে। যাদের এই সমস্যা আছে তারা ওল্ড বাবা মন্দির প্ল্যান করার আগে ডক্টরের পরামর্শ অবশ্যই নেবেন। ওল্ড বাবা মন্দির হলো একটি ভারতীয় সেনা বাংকার, যা সিকিমের নাথুলা পাসের কাছে ভারত চীন সীমান্তে মন্দিরে পরিণত হয়েছে। এটা বিশ্বাস করা হয় যে ক্যাপ্টেন হরভজন সিং নামে একজন মৃত সৈনিক এখনও সিকিমের নাথুলা পাসে ভারত চীন সীমান্ত পাহারা দেন। ক্যাপ্টেন হরভজন সিং একজন ভারতীয় সেনা সৈনিক, যিনি নাথুলা পাসের কাছে মারা গিয়েছিলেন। ভারতীয় সেনারা এখনও বিশ্বাস করে যে তিনি চীন সীমান্ত রক্ষা করেন এবং প্রতিটি ভারতীয় সৈন্যকে রক্ষা করেন। তিনি নাথুলা সীমান্তে ভারতীয় সেনাবাহিনীর দ্বারা একজন সাধু হিসাবে সম্মানিত। প্রতি বছর 11ই সেপ্টেম্বর বাবা পাঞ্জাবের কাপুরথালায় তার বাড়িতে যান। একটি জিপ তার জিনিসপত্র নিয়ে নিকটবর্তী রেলওয়ে স্টেশন নিউ জলপাইগুড়িতে চলে যায়। ভারতীয় রেলওয়েতে বাবার জন্য একটি বিশেষ রিজার্ভেশনের ব্যবস্থা করা হয়েছে। তার যাত্রার জন্য একটি আসন খালি রাখা হয় এবং সৈন্যরা বাবাকে তার বাড়িতে নিয়ে যান। এটা হচ্ছে বাবা হরভজন সিংয়ের বাংকার। আপনাদের এই বাংকারটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি। একটা কথা বলে রাখি, এই মন্দিরে কিন্তু সব ধর্মের মানুষের জন্য প্রবেশ অবাধ আছে। বাংকারের ওঠার প্রবেশের সামনে একটা ঘন্টা আছে, সবাই এটা বাজিয়ে ওপরে ওঠেন। আমরা এবার ওপরে উঠে এসেছি। দেখুন, আপনাদের ভেতরটা দেখাচ্ছি। উনার সমস্ত ব্যবহার করা সামগ্রী এখানে রাখা আছে। এখানে উনার বসার ঘর, উনার ছবি এবং ইউনিফর্মও রাখা আছে। এটা ওনার শোবার ঘর। এখানে দেখুন ওনার ব্যবহার করা ইউনিফর্ম রাখা আছে। এমনকি উনি যে পাগড়িটা ব্যবহার করতেন সেটাও এখানে সাজিয়ে রাখা আছে। এটা হচ্ছে বাবা হরভজন সিংয়ের আসল মূর্তি, যাকে সবাই পূজা করে থাকেন এবং ফটোও রাখা আছে ওনার। এবার আপনাদের দেখাচ্ছি ওপরে বাংকার থেকে নিচে টুগলা ভ্যালিটা পুরোটাই দেখা যায়। এখন এই রকম বরফে ঢাকা আছে, কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারি মাস নাগাদ এখানে 10 ফুটের মতন বরফ হয়ে যায়। অনেক সময় গাড়িও ওপরে আসে না। সেই কারণেই নতুন বাবা মন্দির তো নির্মাণ করা হয়েছে, যাতে দর্শনার্থীরা ওই বাবা মন্দিরটা দেখতে পারে। আপনাদের চারিপাশটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি। ভীষণই সুন্দর লাগছিল।
আর ওই যে পাহাড়টা দেখা যাচ্ছে, দেখবেন দুটো ছোট ছোট ঘরের মতন দেখা যাচ্ছে, ওখানে বাবা হরভজন সিংয়ের সমাধিটা রাখা আছে। এবার আমরা ওল্ড বাবা মন্দির থেকে বেরিয়ে কুপুপ লেকের দিকে যাব। সিল্ক রুট ভ্রমণে এমন বেশ কয়েকটি হাই অল্টিটিউড সুন্দর হ্রদ রয়েছে এবং সবচেয়ে সুন্দরগুলোর মধ্যে একটি অবশ্যই কুপুপ হ্রদ। স্থানীয়ভাবে বিতাঞ্চ নামে পরিচিত, এটি সিকিমের সবচেয়ে পবিত্র হ্রদগুলোর মধ্যে একটি, যার সীমানায় উঁচু পাহাড় এবং উপত্যকা আছে। হাতির সাথে সদৃশ্য থাকার কারণে কুপুপ লেককে এলিফ্যান্ট লেক বা হাতির লেকও বলা হয়। চীন ও ভারতের সীমান্তবর্তী এলাকায় জেলেপ্লা পাসের পথে 13,066 ফুট উচ্চতায় লেকটি অবস্থিত। লেকটার ডান দিকটা হাতির কাণ্ডের মতন এবং বাঁ দিকটা লেজের মতন। হ্রদটি একটি অতি আশ্চর্য উপত্যকা দ্বারা সৎসঙ্গী হয়। কুপুপ একটা ছোট গ্রাম, সেখানে কয়েকটি বাড়ি আছে এবং একটি চেকপোস্ট আছে। যারা সাইট সিনে যান তাদের এই আমি যেখান থেকে লেক দেখাচ্ছি সেখান থেকে দেখিয়ে নিয়ে ব্যাক করে, আর যাদের পারমিট আছে তারা কুপুপ লেকের পাশে জেলেপ্লা পাস হয়ে ছাঙ্গু ওল্ড নিউ বাবা মন্দির হয়ে গ্যাংটক ফিরে যায়। এবার আমরা এখান থেকে ব্যাক করে সিলারেগাঁওর দিকে রওনা হলাম। হাই ফ্রেন্ডস, আমরা এই মুহূর্তে সিলারেগাঁওতে এসে পৌঁছেছি। একটু টাইম লেগে গেল, কারণ যেহেতু নাতাংমলা থেকে বেরিয়ে আমরা বাবা মন্দির এবং কুপুপ লেকে গেছিলাম, তো সেই কারণে ওখানে থেকে আসতে একটু টাইম লেগে গেল, অনেকটাই টাইম লেগেছে। আমরা প্রায় ওখান থেকে 9:30 নাগাদ বেরিয়েছিলাম, এখন 4টে, সোয়া 4টে বাজে। বেশ পরিবেশটা বেশ ভালোই, দেখো এখন ফ্রেশ হব, একটু লাঞ্চও করা হয়নি, লাঞ্চ করব, তো তারপর তোমাদের সাথে একটু কথা বলছি। একটু ফ্রেশ হয়ে লাঞ্চ করে নিই। হাই, আমাদের ফ্রেশ হয়ে আমাদের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। এই হোমস্টেটার নাম হচ্ছে বনলতা হোমস্টে। এমনি ভালোই, সব রুম টুমগুলো ভালো। আপনাদের অবশ্যই রুমের ট্যুরটা করাবো, কীরকম দেখতে সেটা অবশ্যই করাবো। আর আজকের ব্লগটা এই অবধি, আমাদের দেখা হবে পরবর্তী ব্লগে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন।